ওটার নাম হইল চিকেন কোরমা। আর এমনি এমনি যে মানাই তাহা নোখা। আসসালামু আলাইকুম। তোমরা আমারে দেখছো না কতদিন মাঝে আজকে দেখরাই। এখন যে মুরগি রাঁধছি এলাচি যত্রিও বলতা এখনো মিস করি লাগিছে আমি। এখন ইনো 5টা পেঁয়াজ ও দিও নুন আদা রসুন দেখো 4 পিস দিলাম। কত সময় লাগে কুক করছি। ওখন গুলি লাইছিলাম তেজপাতা ও দিও ডালচিনি কম আছিল ওখন বেশি আদা বলাই ওখন ধরো ও দিও বুঝ ওখন মিডিয়াম হিট দিছে কি তে লাগবো 15-20 মিনিট। আর এটা চা খাইডা দুধ দিও ও দেখো ওখন লো হিট দিছি তে ওখন 20 মিনিট হইব তে নামাইলিম। আর এমনি এমনি যে মানাই তাহা নোখা।